বাজেটে বঞ্চনা করা হয়েছে হিলি রেলপথ সম্প্রসারণ প্রকল্পকে। এই অভিযোগে রবিবার হিলিতে 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান সাধারণ মানুষ। অবরোধের জেরে বন্ধ করে দেওয়া হয় বৈদেশিক বাণিজ্যের প্রয়োজনে বাংলাদেশগামী লরি চলাচল। পরবর্তীতে হিলি পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রসঙ্গত গত মঙ্গলবার কেন্দ্রীয় বাজেটে হিলি রেল সম্প্রসারণ প্রকল্পের জন্য 20 কোটি 1,000 টাকা বরাদ্দ করা হয়। প্রস্তাবিত রেলপথের বাস্তবায়নের দাবিতে গত এক বছরে জোরদার আন্দোলন সংগঠিত হয়েছিল, কিন্তু তাতেও কর্ণপাত করেনি কেন্দ্রীয় সরকার। বাজেটে অপর্যাপ্ত অর্থ বরাদ্দ করে মানুষের সঙ্গে বঞ্চনা করা হয়েছে বলে অভিযোগে সরব সকলেই। বিক্ষোভে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং সাংসদ সুকান্ত মজুমদারের কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ জানান ক্ষুব্ধ জনতা। আন্দোলনকারীরা জানান জমি কিনতেই 150 কোটি টাকার প্রয়োজন, কিন্তু বরাদ্দ করা হয়েছে 20 কোটি টাকা। ওই টাকায় কিছুই হবে না। বালুরঘাটের বিজেপি বিধায়ক অশোক কুমার লাহিড়ী জানান রেলমন্ত্রী এই রেল প্রকল্পের জন্য দায়বদ্ধ। পশ্চিমবঙ্গ সরকার জমি দিয়ে দিলেই হবে। রাজ্য কৃষি বিপণন মন্ত্রী বিপ্লব মিত্র জানান স্বাভাবিকভাবেই মানুষের ক্ষোভ হবারই কথা। মানুষ পথ অবরোধ যদি করে থাকে তাহলে গণতান্ত্রিকভাবেই করেছেন। হিলি থেকে বিধান ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।